বৃষ্টি ভেজা সকাল দিয়েই আমাদের ঈদের দিনটা শুরু হলো। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু ভিজে পুরো একাকার অবস্থা। একটা লাইভ ফিশ সেলিং পয়েন্ট, এখানে আপনি চাইলেই জীবিত মাছ সাঁতার কাটছে সেগুলো দেখে দেখে ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকেই বাইরে কিন্তু কোনো কষাই আমাদের কোরবানিতে, আমার কাজিন অলরেডি দাঁড়িয়ে আছে, খাসি দেখতেছে ওরা। আমরা কাজিনরা বা আমরা যারা আছি নিজেরাই করে থাকি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালোই আছেন। আজকে ঈদের দিন, ঈদুল আজহা, আর আমরা দুই ভাই এখন বের হয়ে পড়েছি ঈদের জামাতের উদ্দেশ্যে। আর আব্বু অলরেডি ভোর 7:45টার দিকে ঈদের প্রথম জামাত পড়ে এসেছেন, কিন্তু আমরা দুই ভাই ঘুম থেকে দেরি করে উঠায় ঈদের প্রথম জামাত মিস করে ফেলেছি। তাই এখন দ্বিতীয় জামাতের উদ্দেশ্যেই বাসা থেকে বের হচ্ছি। আর শহরে অবশ্য ঈদের জামাত একটু ভোরে ভোরেই শুরু হয়, কারণ এরপরেই আসলে কোরবানির ব্যস্ততা শুরু হয়ে যায়। বৃষ্টি ভেজা সকাল দিয়েই আমাদের ঈদের দিনটা শুরু হলো। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু ভিজে পুরো একাকার অবস্থা। আর যেহেতু এখনও অনেক সকাল, তার উপরে বৃষ্টি, তো রাস্তায় 2-4 জন মুসল্লি ছাড়া আর তেমন কোনো মানুষজন নেই বলেই চলে। ঈদের জামাত শেষ হতে না হতেই হঠাৎই প্রচণ্ড মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, যার ফলে আমরা ঈদগার পাশেই একটা জায়গাতেই কোনোরকম আশ্রয় নিয়েছি। তো ফাইনালি বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা এখন বের হয়ে পড়লাম দাদাবাড়িতে যাওয়ার জন্যে, কারণ ওখানে যেই আমরা মূলত কোরবানি দেব। আর আমাদের আশপাশে অবশ্য কোরবানি শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা দুই ভাই এখন ট্রাউজার গেঞ্জি পরে ফুললি প্রিপারেশন নিয়ে ফেলেছি কোরবানিতে লেগে পড়ার জন্যে। আর এখন আমাদের যত দ্রুত সম্ভব দাদাবাড়িতে যেয়ে পৌঁছাতে হবে, কারণ ওখানে যেয়ে আমাদেরকে কোরবানিটা ধরতে হবে। তো এখন আমরা অলরেডি কাচারিটাকে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে ভিজে আবহাওয়াটা কিন্তু বেশ ভারী হয়ে গেছে। আর এই যে আমার বাইকটাতে করে আমার ভাই আব্বুকে নিয়ে সামনে সামনে যাচ্ছে। আর রাস্তার দুই পাশে যে পানি জমে আছে দেখছেন, এটা কিন্তু মূলত ভারী ট্রাক যাওয়ার কারণেই এই জায়গাগুলোতে গর্ত হয়ে আছে। আর আমি অবশ্য আব্বুর বাইকটা হাতে পেলে এরকম কারসাজি শুরু করে দেই। আর এই যে দেখেন একজন জঙ্গলের ভিতর ঢুকে অলরেডি ফটো সেশন করতেছে। তো একদিকে এরকম একটা বাইক, সাথে এরকম সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা, ব্যাপারটা কিন্তু সত্যিই খুব জমে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন এই বাইকটার ড্যাশবোর্ডটা অসাধারণ, খুবই সিম্পল একটা ড্যাশবোর্ড। আর এই বাইকটা আসলে চালানোর যে ফিলটা, এটা আসলে যে চালায় সেই একমাত্র বুঝতে পারে। খুবই সিম্পল শেপের একটা বাইক। দেখেন আমার হাতের সাথে 2টা ইন্ডিকেটর। এই বাইকটার গতি যেহেতু ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার, তাই আমি চাইলেও ওদেরকে আর ধরতে পারবো না। আর দেখতেই পাচ্ছেন সামনে রাস্তার দুই পাশে গাছের যে সারি, অসাধারণ লাগছে দেখতে। খুবই সুন্দর একটা ভিউ আসছে এখান থেকে। তো আমরা কিন্তু অলরেডি আমাদের দাদাবাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমি ফরিদপুরে যাওয়ার সময় আপনাদেরকে দেখাই যে এটাই আমার দাদাবাড়ি। আর সেই অনুযায়ী দেখেন আমি কিন্তু অলরেডি এই রাস্তাতে নেমে গিয়েছি। তো আমার হাতের ডান সাইডে হচ্ছে ইদ্রিসের হ্যাচারি, আর ওই যে দেখা যাচ্ছে গোধূলি বাজার, এটা কিন্তু বিশেষ একটা লাইভ ফিশ সেলিং পয়েন্ট। এখানে আপনি চাইলেই জীবিত মাছ সাঁতার কাটছে সেগুলো দেখে দেখে ক্রয় করতে পারবেন। তো গ্রামের এই ব্যবস্থাটা আসলে আমার সত্যিই খুব ভালো লাগে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকেই মাছ নিতে আসে, আর আমরাও মাঝে মাঝে এখান থেকে বাসায় ফেরার পথে মাছ নিয়ে যাই। আর সামান্য একটু গেলেই কিন্তু আমার দাদাবাড়ি। আমাদের কোরবানির প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই কিন্তু কেউ আমার কাজিন, কেউ চাচা, গ্রাম সম্পর্কে ভাই, এরাই কিন্তু আছে। বাইরে কিন্তু কোনো কষাই আমাদের কোরবানিতে প্রয়োজন হয় না। এই যে আমি দড়িটা ধরলাম, আর এই পাশে আমার ভাই। তো একটা গরু কোরবানি দেওয়ার পর থেকে তার চামড়া ছোলা, মাংস কাটাকাটি, ভাগাভাগি, তার সমস্ত কাজটাই কিন্তু আমরা কাজিনরা বা আমরা যারা আছি নিজেরাই করে থাকি। আমাদের কিন্তু বাইরের কোনো কষাই প্রয়োজন হয় না, এবং বেশ কয়েক বছর যাবতই কিন্তু আমরা নিজেদের কোরবানি নিজেরাই করে আসছি। তো এই কাজের ভিতর কোনো কষ্ট নয়, বরং কোরবানির যে প্রকৃত আনন্দ সেটাই পাওয়া যায়।
তো সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষ করে আমরা এখন ফরিদপুরে ফিরে যাচ্ছি। আর কোরবানি ঈদে কিন্তু রোজার ঈদের মতো ঘোরাফেরা করা বা ঈদের আগে কেনাকাটা এবং অন্যান্য যেসব আনুষঙ্গিক কাজগুলো করা হয় সেগুলো করা সম্ভব হয় না। বরং কোরবানি ঈদের আগে থেকেই গরু খাসি কেনা, সেগুলো কোরবানি করা এবং বিলি বন্টন এই সকল কাজ নিয়েই কিন্তু সারাদিন ব্যস্ত থাকতে হয়। আর কোরবানি ঈদের প্রকৃত সৌন্দর্য কিন্তু এর মাঝেই খুঁজে পাওয়া যায়। আর এখন ফরিদপুরে পৌঁছানোর পরেই কিন্তু আমাদের কাজ শেষ হবে না, বরং ফরিদপুরে আমাদের যে সকল আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী গরিব মানুষ আছে তাদের মধ্যেও কিন্তু আমাদের এই মাংস বিলি বন্টন করতে হবে। আর এই সকল কাজ করতে করতে কিন্তু আজকে হয়তো রাতও হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আমাদের কোরবানি ঈদটা অতিবাহিত হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর ভিডিও বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইকাররা অবশ্যই নিরাপদে বাইক চালাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।